টাচ সিস্টেম প্লাস হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম। আচ্ছা, প্যানেলটা হচ্ছে টাচ। প্যানেলটা টাচ। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম। আপনি দূর থেকে মানে 40 ফিট দূর থেকে এটা আপনি কভার করতে পারবেন। এই গ্রিজারটা আপনার বাথরুমে এভাবে থাকবে। আচ্ছা, এসির মতো লাগবে, মানুষ কনফিউজ হয়ে যাবে আসলে। এটা যে গ্রিজার কেউ মানে কারো বোঝার মতো কিন্তু কোনো ক্ষমতা নাই। রাইট, এটা হচ্ছে ছোটর মধ্যে যেটা একেবারে কমন, যেটা বর্তমানের যে ডিজাইনটা চলতেছে সবথেকে বেশি। আর হচ্ছে আপনার এই যে নতুন মডেল গোলটা, এটা হচ্ছে নতুন মডেল। এটা হচ্ছে আপনার 20 লিটার। ওকে। 50 লিটার 2000 ওয়াট, আচ্ছা। 40 লিটারও 2000 ওয়াট, 30 লিটারও 2000 ওয়াট। এখানে এই পর্যন্ত যা আপনি দেখতেছেন ছোট বড় থেকে শুরু করে সবগুলাই 2000 ওয়াট, সবগুলোই কিন্তু আপনার 2000 ওয়াট। এখন লো টেম্পারেচারে আছে। ওকে। তারপরে যদি এটা ঘুরায় দেন, এটা হচ্ছে আপনার হাই মানে মিডিয়াম টেম্পারেচারে আছে। আচ্ছা, আপনি যদি এটাকে হাই করে দেন তখন একেবারে গরম হয়ে যাবে। একেবারে গরম হয়ে যাবে। আপনি কিন্তু চাইলে লাইনটা অফ করে দিলেও 24 ঘন্টা পর্যন্ত কিন্তু পানিটা গরম থাকে। এবং এগুলো কিন্তু ভাই হচ্ছে আপনার এনামেল ট্যাঙ্কি। এনামেল ট্যাঙ্কি প্লাস হচ্ছে আপনার কুল টাচ বডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আবার আপনাদের মাঝে। আজকে কিন্তু আমাদের কালেকশনে থাকতেছে হচ্ছে অনেক চমৎকার কিছু গিজার। এর মধ্যে থাকবে একটা ডিজিটাল গিজার, যা আপনারা আগে কখনো দেখেননি, যেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। ইভেন একটা ডিসপ্লেও কিন্তু পেয়ে যাবেন এই গিজারে। মামুন ভাই কোথায় গেলেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো, আপনার কি খবর? ভাই আজকে আমরা কিন্তু আপনাদের কাছ থেকে যে আশা করতেছি যে গ্রিজার আমরা দেখাবো, আচ্ছা, আপনারা মূলত পিছের 3-4 বছর এরকম গ্রিজার আপনারা দেখেন নাই। আচ্ছা, আমি কখনো দেখি নাই। এটা হচ্ছে ভাই আমাদের একদম মানে এই 2024 এর কালেকশন বলতে পারেন, কি একেবারে 24 এর লেটেস্ট। হ্যাঁ, একদম লেটেস্ট টাচ সিস্টেম প্লাস হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম। আচ্ছা, প্যানেলটা হচ্ছে টাচ। প্যানেলটা টাচ। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম। আপনি দূর থেকে মানে 40 ফিট দূর থেকে এটা আপনি কভার করতে পারবেন। ওকে, এটা রিমোট হচ্ছে, এটা রিমোট আছে। তো আমরা কিন্তু অ্যাকচুয়ালি যে গিজার গুলো বাসায় লাগাই, আগে ছিল আপনার এই যে 50 লিটার বলেন, 50 লিটার, 40 লিটার বলেন, ওকে, 30 লিটার বলেন। এইটা যেমন এসির মতো লাগবে। এটা আমি আপনাকে এক্সাম্পল একটা ডেমো দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরেন এইটা হচ্ছে গ্রিজার, ওকে, এটাও পসিবল। এই গ্রিজারটা আপনার বাথরুমে এভাবে থাকবে। আচ্ছা, এসির মতো লাগবে, মানুষ কনফিউজ হয়ে যাবে আসলে। এটা যে গ্রিজার কেউ মানে কারো বোঝার মতো কিন্তু কোনো ক্ষমতা নাই। রাইট। এবং এখানে যদি আপনি এটা ক্যাবিনেট করে দেন কিংবা বাথরুমে লাগান, দেওয়াল সিলিং এ লাগান, যেখানে লাগান আপনার কিন্তু দেখতে খুব চমৎকার লাগবে। আচ্ছা, না এটা অবশ্যই, তাই না? এই গ্রিজারটা পুরো এসির মতো হুবহু, একদম পুরো এসি গ্রিজার বলে এটাকে। এসি গ্রিজার বলে। এবং লিটারটা হচ্ছে আপনার 25 লিটার ক্যাপাসিটি। 25 লিটার ক্যাপাসিটি। আর এখানে যদি আপনি একটা দেখেন, এটাও আছে হচ্ছে আপনার 25 লিটার একটা ক্যাপাসিটি। এটা হচ্ছে ছোটর মধ্যে যেটা একেবারে কমন, যেটা বর্তমানের যে ডিজাইনটা চলতেছে সবথেকে বেশি। আর হচ্ছে আপনার এই যে নতুন মডেল গোলটা, এটা হচ্ছে নতুন মডেল। এটা হচ্ছে আপনার 20 লিটার। ওকে। তো এখানে যে গ্রিজার গুলো আপনারা দেখতেছেন, প্রত্যেকটা গ্রিজার হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির এবং 100% হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রোডাক্ট। আচ্ছা, একদম অথেন্টিক মিয়াকোর প্রোডাক্ট, অথেন্টিক মিয়াকোর প্রোডাক্ট। যদি কেউ প্রমাণ করতে পারেন ভাই এটা মূলত মিয়াকো কোম্পানির শোরুম, আচ্ছা, আপনি যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে এটা মিয়াকোর প্রোডাক্ট না, এটা 2 নাম্বার প্রোডাক্ট, আমি নিজে আপনাকে 5 লাখ টাকা দিব। আচ্ছা, 5 লক্ষ টাকা কিন্তু দিবেন। 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন আমার কাছ থেকে যদি কেউ 2 নাম্বার প্রমাণ করতে পারেন। আমার দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, আর আমি ভিডিও করতেছি, আমার নাম মামুন। আপনি আমার নামে মামলা করে দিন, কোনো সমস্যা নেই। ওকে, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, হ্যাঁ আমাকে প্রুফ দিবেন, সমস্যা নাই। এখন হচ্ছে এই গ্রিজার আসলে কি কাজের জন্য লাগানো হয় এবং গ্রিজারটা দিয়ে অ্যাকচুয়ালি আমরা কি কাজ করি, ইফ ইউ ডোন্ট মাইন্ড ভাই। অনেকে বুঝে, অনেকে আবার জানে না। অনেকে জানেন, আপনারা কেউ রাগ করে না যে ভাই আপনি একলাই বুঝেন, এরকমটা না। এরকম অনেক মানুষ আছে যারা আসলে চিনে না, জানে না, এটার সাথে পরিচিত না। তো আমি আপনাদেরকে বুঝাই দিতেছি। এটা হচ্ছে শীতের আইটেম। এখন এই শীতটা থাকে হচ্ছে আপনার 3 মাস। এখন অনেকের মানে সমস্যা হচ্ছে কি যে অনেকে আবার প্রতিদিনই গরম পানি দিয়ে কেউ গোসল করে, অনেকের অভ্যাস আছে কিন্তু। তো আপনারা যদি কেউ গ্রিজার নিতে চান, গ্রিজার সবগুলো মানে উদ্দেশ্যটা হচ্ছে এটাকে বলা হয় ওয়াটার হিটার। পানিটাকে গরম করে দেয়, পানিটাকে গরম করতে পারবেন আপনি। এটা ওয়াটার হিটার বলে গ্রিজার। এখন এই গ্রিজারের সম্পর্কে আমি আপনাকে বলি। ধরেন আমরা শীতের ভিতরে অনেকে আছি 1 দিন 2 দিন 1 সপ্তাহ 5 দিন গোসল করি না, রাইট? কি পানিটা ঠান্ডার কারণে, রাইট, শরীর থেকে একটা কাইষ্টা গন্ধ বের হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে গ্রিজার গুলো দেখতেছেন, এই গ্রিজার গুলোর কাজ হচ্ছে আপনার ঠান্ডা পানিকে গরম পানি রূপান্তরিত করা। কথা কি বুঝতে পারছেন? দেখা যাচ্ছে অনেকের বৃদ্ধ বাবা মা আছে, নিজেদেরও বাবা মা আছে, কিন্তু আমরা নিজেরা অনেক সময় দেখা যাচ্ছে শীতের কারণে গোসল করতে চাই না, কিংবা ছোট বাচ্চারা আছে।
তো মুরব্বীরা যারা উজু করতে চায় ভোর রাতে তাদের একটু কষ্ট হয়, গোসল করতে একটু কষ্ট হয়। তো এইখানে যে গ্রিজারগুলো আপনারা দেখতেছেন এটা প্রত্যেকটা গ্রিজার কিন্তু হচ্ছে আপনার 2000 ওয়াট। 2000 ওয়াটের হবে যেমন প্রত্যেকটা। আপনার 50 সিটার 2000 ওয়াট, আচ্ছা 40 সিটারও 2000 ওয়াট, 30 Okay. সিটারও 2000 ওয়াট। এখানে এই পর্যন্ত যা আপনি দেখতেছেন ছোট বড় থেকে শুরু করে সবগুলাই 2000 ওয়াট। সবগুলোই কিন্তু আপনার 2000 ওয়াট। আচ্ছা আর সবগুলোরই কিন্তু পানিটা গরম করতে আপনার সেম টাইম লাগবে, সেম টাইম লাগবে। সেম টাইম লাগবে। আচ্ছা যেটা 50 ওইটা তো- লিটারে যা লাগবে 2 দিন হ্যাঁ। লাগে 5 মিনিট, আপনার 20 লিটারও 5 মিনিটই লাগবে। 5 মিনিটই লাগবে। আচ্ছা, ওইটা যে অনেকে বলবেন যে ভাই 50 লিটারে তো ওয়াট বেশি, পানিটা তো খুব দ্রুত গরম হচ্ছে। Right. কিন্তু আমার 25 লিটার কিংবা আমার 20 লিটারে তো আপনার এতটা ওয়াট নাই, তাহলে তোমার পানিটা দেরি করে গরম হবে, এরকমটা না। সবগুলো সেম ওয়াট। সবগুলো সেম ওয়াট। আপনার 50 লিটার পানি গরম করতে পারবেন হচ্ছে আপনার মাত্র 15 মিনিটে। আচ্ছা একেবারে ফুল গরম। Full। আসলে এতটা গরম আমাদের কিন্তু প্রয়োজন হয় না। না, আমি আপনি তো- যতটুকু জানি 5 মিনিট গরম করলে কিন্তু নরমাল পানির সাথে মিক্স করে অনেকে enough চায় ভাই, গোসল অনেকে করা যারা যায়। বড় মানে গরম বেশি চান, তো এখানে আমি বলি এখানে কিন্তু অপশন আছে ভাই, প্রত্যেকটারই কিন্তু হাই লো মিডিয়াম অপশন করা আছে। আচ্ছা যেমন আপনি যদি চান যেখানে অপশন আছে যে আমি মিডিয়ামে রাখবো, যেমন এখন লো টেম্পারেচারে আছে, ওকে তারপরে যদি এটা ঘুরায় দেন এটা হচ্ছে আপনার হাই মানে মিডিয়াম টেম্পারেচার আছে। আচ্ছা। আপনি যদি এটাকে এবার high করে হাই দিলাম। করে দেন তখন high একেবারে temperature গরম হয়ে যাবে। একেবারে গরম হয়ে যাবে। আর এগুলোর অপশনটা কিন্তু একদম ইজি ভাই, আমি আপনাকে দেখাই। ওকে এই দেখেন, দেখেন এই যে এই দুই পাশ হচ্ছে দিয়ে আপনার দুইটা 50 ইয়ে লিটারের গ্রিজারটা, তাই না? Okay. এখানে লেখা আছে দেখেন হট ওয়াটার আউট, বেরোচ্ছে। এটা দিয়ে মানে গরম এটা পানিটা হচ্ছে বের গরম হবে। পানিটা বের হবে। আর এখানে হচ্ছে লেখেন কোল্ড লেখা আছে, ওয়াটার ইন, মানে যে নরমাল যে পানিটা যাবে আপনার বাথরুমের লাইন এটা থেকে, দিয়ে ঢুকবে আর কিচেনের এটা লাইন দিয়ে বের থেকে হবে। এটা দিয়ে ঢুকবে। হ্যাঁ এটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে বের হবে। একদম ইজি সিস্টেম। পাওয়ার হাই লো করতে পারবেন, 2000 ওয়াট দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটাতেই কিন্তু 2000 ওয়াট দেওয়া এবং আছে কয়েল। 50 লিটার। 50 আপনার লিটার। মিয়াকোর যেমন আপনার এই 40 লিটারের সাথে প্লাস হচ্ছে আপনার এই 50 লিটারের সাথে কোম্পানির যে অথেন্টিক প্রোডাক্ট যারা নেবেন তাদের আচ্ছা। এই দুইটা হ্যাঙ্গার থাকবে। আচ্ছা যদি মানে এখন আপনি এটা- সুবিধা মতো ঝোলানোর জন্য। হ্যাঁ এটা আপনি হল সাদও করতে মানে সিলিংও করতে পারেন, হল সাদও করতে পারেন, আচ্ছা। আপনার ইচ্ছা। চাইলে Plus বাথরুমের হচ্ছে- ভিতরেও দিতে হ্যাঁ পারবেন। চাইলে আপনি বাথরুমের ভিতরে দিতে পারবেন। প্লাস কিন্তু আপনার এই 4টা রয়্যাল বোল্টও কিন্তু এর সাথে দেওয়া থাকবে। ওয়াও, আবার এই যে দেখেন এটা হলো প্রেসার ইনপুট বাল্ব। আউটপুট অনেক সময় প্রেসার দেখা বাল্ব যাচ্ছে দেওয়া থাকবে। অনেকের পানির প্রেসারটা কম থাকে, আচ্ছা। তো চাইলে আপনি এরকম একটা প্রেসার বাল্ব এটার সাথে ফ্রি দেওয়া আছে, চাইলে আপনি এটা এই যেখানে লাগাই নিতে পারবেন, যেখান থেকে ইনটা হবে পানিটা আচ্ছা। ওইখানে আপনি ডাইরেক্টলি ভাবে লাগাই নিতে পারেন, কোনো Okay. সমস্যা নেই। চমৎকার। আর এই ট্যাঙ্কিটা যদি আপনি একটু দেখেন ভাই, এই ট্যাঙ্কিটা হচ্ছে আপনার মাল্টি পয়েন্ট সিস্টেম, মানে মাল্টি পয়েন্ট সিস্টেম। মাল্টি পয়েন্ট সিস্টেম এই জন্য বলছে যে যে কোনো কানেক্টের সাথে কিন্তু এটা আপনি সেটআপ করতে পারবেন। আচ্ছা আচ্ছা মানে একেবারে অনেক- ইজি টু ইউজ। একদম ইজি টু ইউজ এবং 100% কপার কয়েল, যেটা কয়েলগুলো হচ্ছে কপার 100%। 100% কপার আচ্ছা। কয়েল। এখন এই কপার কয়েল যদি না হয় তাহলে দেখা যাচ্ছে আপনার জিনিসটা টিকবে না, টিকবে না, জিনিসটা right. ভালো হবে না, তাই না? এই হচ্ছে আপনার এই মিয়াকোর, এটা হচ্ছে 50 লিটার, প্রত্যেকটার ফিউচার কিন্তু সেম ভাই। আচ্ছা কাজ কিন্তু একই, কাজ শুধু আপনার কিন্তু একই। মডেল আর হচ্ছে ক্যাপাসিটিটা হচ্ছে ভিন্ন। ছোট বড় এই আর কোনো ডিফারেন্স না। এই যে এটা, এইটাতে খালি একটু এক্সট্রা ফিচার আছে। এটাতে খালি আপনার একটা এক্সট্রা ফিচার আছে, আমি একটু চালাই আপনাদেরকে দেখাই দাঁড়ান। ধরেন এই যে লাইনটা চলে আসছে, ওকে দেখেন লাইনটা এসি চলে- চালু হয়ে গেল ভাই। হ্যাঁ এই লাইনটা চলে আসার পরে এখন যদি আপনি দেখেন যে এইটার টেম্পারেচার আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে? মানে এক্সাক্ট কিন্তু ডিসপ্লেতে আপনি যতটা টেম্পারেচার আনবেন অতটা টেম্পারেচারে পানিটাই কিন্তু ওরা গরম করে এটা আউটপুটে হ্যাঁ দিবে। যদি ধরেন এই অফ করে দিলেন এখন, ওকে এই আবার হাত রিমোটটা বাদ দেন, যখন Touch। এটা চালু করবেন এই যে চালু হয়ে গেছে, এইখান চাইলে থেকে আপনি বাড়ানো কমাতে কমানো পারেন, যায়। চাইলে আপনি বাড়াতে পারেন, হিটিং অপশনে দিয়ে দিলে হিটিং এর কাজ করবে। আচ্ছা ঠিক আছে। আবার টাইমার অপশনও আছে, দেখা যাচ্ছে যে আপনার কতক্ষণ গরম পানিটা লাগবে সেই কতগুলো অনুযায়ী গরম কিন্তু এটা পানিটা সাপোর্ট লাগবে। দিবে। এই গ্রিজারটা মানে দেখতে যতটা সুন্দর কাজেও ততটা সুন্দর। কাজেও ততটা সুন্দর, এবং প্রত্যেকটা গ্রিজার কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়ান মালয়েশিয়ান এবং লেখাই আছে দেখেন মিয়াকো পার্টস অফ ইউ লাইফ মালয়েশিয়া। আচ্ছা এই যে আর দেখেন। গোসল করা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, মানে ইজি ভাবে কিন্তু আপনারা গোসল টোসল করতে পারবেন, গরম পানি নিতে পারবেন, উজু টুজু করতে পারবেন। বাচ্চাদের যাদের নিউমোনিয়ার প্রবলেম আছে ভাই, আহা, কি যে একটা কষ্ট, যাদের নিউমোনিয়ার প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই গ্রিজার বাসায় লাগানোই উচিত। রাইট মুরব্বীদের জন্য যারা ঠান্ডায় গোসল করতে পারে না ভাই, জোয়ান দিতেই পারে না, আর মুরব্বীরা তো আছেই। আছে। তো সেক্ষেত্রে মনে করেন এই গ্রিজার গুলো যদি আপনাদের বাসায় থাকে, যার যেরকম সাইজ প্রয়োজন ভাই, আপনি নিতে এখানে পারবেন। 20-25 থেকে শুরু করে আমার কাছে 50 লিটার পর্যন্ত গ্রিজার আছে। তো আচ্ছা। অনেকে বলতে পারেন যে ভাই 50 লিটারের সাথে এগুলো দিছেন, এই 20-25 ক্লামগুলো এর দিছেন, সাথে এগুলো দিবেন 20-25 কিনা? এর সাথে কি এগুলো নাই? ভাই এই ক্লামটা দরকার হয় না,
আচ্ছা এই দুইটা ক্লাম এই দুটার জন্য প্রযোজ্য। এগুলোর সাথে দরকার হয় না, কেন জানেন? এগুলোর সাথে এই যে পিছনে ক্লাম সিস্টেম করা আছে, অটোমেটিক সিস্টেম হ্যাঁ, করা এটা আছে। লাগানোর যে অপশনটা, মানে লাগানোর যে জিনিসটা লাগবে ওইটা সেটা দিয়ে দিবে আমরা কোম্পানি। দিয়ে দিব, আমরা এখান থেকে দিয়ে দিব, এটা আচ্ছা, সমস্যা একটা নেই। কারণ ফ্রেম ওই- থাকে এসি হ্যাঁ, লাগানোর মতো। প্রত্যেকটার জন্য। এবং এই মিয়াকোর অথেন্টিক যে প্রোডাক্টটা আপনি এখান থেকে আমার কাছ থেকে নিবেন, এই দেখেন এটার কোম্পানির থেকে গ্যারান্টি কার্ড আছে। আচ্ছা, এটা আমরা মুখে গ্যারান্টি বলি না, কার্ড হ্যাঁ, একেবারে একদম কোম্পানির, গ্যারান্টি কার্ড মিয়াকো পাবেন, কোম্পানির এটা মিয়াকো কোম্পানির অথেন্টিক গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড। এই যে একটা ইউজার ম্যানুয়াল থাকবে কিভাবে ইউজ করবে, এই গ্যারান্টি কার্ড আছে। আরেকটা আরেকটা থাকবে মজার guarantee বিষয় wire। হচ্ছে আপনার এই গ্রিজার গুলো যখন আপনি ইউজ করবেন, ধরেন আপনার পানিটা আপনি গরম করলেন, আপনি এটা ইউজ করলেন না, কিংবা আমার দরকার নাই, আমি এটা ইউজ এখন করব না, আমি পরে করব, তো সেক্ষেত্রে কিন্তু এটার আপনার লাইন দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা। আপনার 24 ঘন্টা পর্যন্ত পানিটা কিন্তু এর ভিতরে গরম থাকবে। আচ্ছা, ওই সিস্টেমটাও করা আছে যে আপনি ধরেন একবার পানিটা গরম করলেন, বাট আপনার অল্প একটু ইউজ হলো, বাকি গরম পানিটাও কিন্তু এটার ভিতরে যে রয়ে যাবে, আপনি কিন্তু চাইলে লাইনটা অফ করে দিলেও 24 ঘন্টা পর্যন্ত কিন্তু পানিটা গরম থাকে। এবং এগুলো কিন্তু ভাই হচ্ছে আপনার এনামেল ট্যাঙ্কি, এনামেল ট্যাঙ্ক, এনামেল ট্যাঙ্কি প্লাস হচ্ছে আপনার কুলটাস বডি। আচ্ছা, যার কারণে হচ্ছে গরমটা ধরে রাখতে পারে। গরমটা ধরে রাখতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বাহিরে কোনো আপনার হিট হয় না ভাই। আচ্ছা, বাইরে বডিতে কোনো হিট হবে না? বাইরে বডিতে কোনো হিট হবে না, সেটা আপনার ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত, মানে যেটাই নেন যেটাই নেন আপনার বাইরে কোনো হিট হবে না। পানি গরম অবস্থায়, রানিং অবস্থায় চাইলে আপনি হাতও দিতে পারবেন। ওকে, এবার কোনো প্রাইসটা সমস্যা একটু নেই। বলে দেন ভাই। এবং এটার গ্যারান্টি আছে ভাই। গ্যারান্টি guarantee হচ্ছে কি, কার্ডটা তো আমরা কয়েল, দেখলাম। কয়েলের? হ্যাঁ কয়েল, এটার মূলা হচ্ছে আপনার কয়েলটা। কয়েলটা, আচ্ছা এটা 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওকে। সেটা আপনার 50 লিটার হোক, 40 লিটার হোক, 30 হোক, এই 25 হোক, এই 25 হোক, কিংবা এই 20 লিটার হোক, ওকে, প্রত্যেকটার জন্যই আপনি কোম্পানি থেকে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে। আর এগুলো একটা ধামাকা প্যাকেজে আছে। এগুলা কিন্তু সিজনে আরো কিন্তু 2000-3000 টাকা দাম বেড়ে যায় প্রতি পিসে। হ্যাঁ, প্রতি পিসে। তো আপনারা চাইবেন যে একটু আগের থেকে নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় দাম বাড়লে আবার আমরা সিজনে আপনি যদি একটা মিস্ত্রি দেখে লাগাইতেও চান, তখনও কিন্তু এটা ঝামেলা, একটা সিরিয়াল পাওয়া যাবে না। সিরিয়াল পাওয়া যায় না। আগে থেকে যদি আপনি, সামনে যেহেতু শীত আসবে, আপনিও জানেন আমিও জানি, তো আগে যদি একটু কমে কিনে ইনস্টল করে রেখে দেন, এটা কিন্তু আপনারই কাজে আসবে। আপনারই কাজে আসবে। পরে দেখা যায় আমরা দাম বাড়লে আপনাদেরকে বললে আপনারা কিন্তু রাগ করেন। রাইট। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে পাইকারি দামগুলো বলবো। এই দামগুলো বলার পরে আপনাদের কাছে অনুরোধ আমাদের, কেউ বলবেন না ভাই কত রাখবেন, শুধু বলবেন ফিক্সড প্রাইস, আমরা পাঠিয়ে দিব আপনাদেরকে। তো Okay. প্রথমে শুরু করি আমরা কি দিয়ে, 50 লিটার 50 লিটার দিয়ে। তো আপনার এই যে 50 লিটারের যে গ্রিজারটা দেখতেছেন, এটার প্রাইস রাখবো হচ্ছে আপনাদের কাছ থেকে আমরা মাত্র 13,000 টাকা ফিক্সড প্রাইস। 13,000 টাকায় 50 লিটার গিজার, দেখেন। কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না। মালয়েশিয়ান অরিজিনাল কপার কয়েলের, কপার কয়েল গিজার, এবং 2 Okay. বছরের গ্যারান্টি সহ। কয়েলের 2 বছরের গ্যারান্টি কার্ড সহ গ্যারান্টি দিবে। জি, আর এটা হচ্ছে আপনার 40 লিটারের একটা গ্রিজার। এই 40 লিটারের এই গ্রিজারটা আপনাদের জন্য রাখা যাবে হচ্ছে আপনার মানে 12,500 টাকা। 12,500 টাকা। 12,500 টাকা। আর আপনারা এখানে যে 30 সিটারটা দেখতেছেন, Okay, AC shape। হ্যাঁ এসি শেপ, এই 30 সিটারেরটা রাখা যাবে হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইস, যেটাকে বলি আমরা 11,800 টাকা। 11,800 টাকা। 11,800 টাকা। এখন এই যে ডিজিটাল যেটা দেখতেছেন, এসি গিজার, এসি গ্রিজার, যেটা 25 লিটার, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, টাচ প্লাস রিমোট সিস্টেম, ওকে, এটা আপনাদের জন্য রাখা যাবে ফিক্সড প্রাইস। এটা মূলত প্রাইস অনেক ভাই, অনেক। কত ভাই? এটা মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 14,500, 16,500 এরকম। Okay. কিন্তু আমরা যেহেতু মিয়াকোর শোরুম, এটা আপনাদের জন্য পাইকারি মাত্র 12,500। মাত্র 12,500 টাকা ভাই, দেখেন মাত্র 12,500 টাকা। এটা কত লিটার? লিটারটা আবার বলে 25 লিটার। 25 লিটার। পানি গরম করতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। একেবারে ফুল গরম করতে। একেবারে ফুল গরম করতে। Okay. আর এখানে আছে হচ্ছে আপনার এই যে 25 লিটার, এই একটা, এগুলা সবই পাওয়ার কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 10,500 টাকা। 10,500 টাকা। 10,500 টাকা। Wow. আর এখানে যদি আপনি আরেকটা দেখেন 20 লিটার, 20 লিটার। এই 20 লিটারের এটার প্রাইস হচ্ছে আপনার কোম্পানির রেট, একদম পাইকারি দাম হচ্ছে আপনার 8,500 টাকা। 8,500 টাকা। 8,500 টাকা। Wow, চমৎকার। এখানে আবার একটা অ্যারেস্টনেরও আছে, অন্য ব্র্যান্ডের। অন্য ব্র্যান্ডের অ্যারেস্টনেরও আছে। চাইলে কিন্তু আপনারা অ্যারেস্টনের অনেক প্রোডাক্ট আছে, চাইলে আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদেরকে অ্যারেস্টনেরটা গ্রিজার দেখানোর চেষ্টা করব। আর এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি থাকে, ঢাকার বাইরে তো আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যেখান থেকেই নেন অবশ্যই আমাদের বিকাশে 2 থেকে 3,000 টাকা বিকাশ করে দিবেন। আর অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আমি নিতে অ্যাড্রেসটা পারবেন। যদি একটু বলে দেই। এটা মিয়াকোর শোরুম ভাই, আপনি বলে দেন সব। ওকে, শপ নাম্বার 139, 140, 141, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর,
সুমাইয়া ট্রেডার্স। আপনারা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু এই অ্যাড্রেসে আসতে পারেন, আর যারা বাসায় বসে পণ্যগুলো হাতে পেতে চান তারা কিন্তু অনলাইনে দেখানো, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সুমাইয়া ট্রেডার্স কিন্তু আপনার বাসায় পৌঁছে দিবে। এই জন্য অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, নামমাত্র একটা টোকেন মানি দিয়ে অ্যাডভান্স করতে হবে। ওকে, তো ভিডিওটার বড় করবো না, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করুন, কারণ শীত আসার আগে আগে যদি লাগিয়ে নেন আপনারই টাকাটা বাঁচবে। আল্লাহ হাফেজ।